নমস্কার, আজকে অনুষ্ঠিত হবে একটি নাটক। আজকের নাটক বিদ্যাসাগরের মাতৃভক্তি। বিদ্যাসাগরের মাতৃভক্তি। বিদ্যাসাগরের মাতৃভক্তি। অভিনয়ে রানার চরিত্রে অরূপ দাস, বিদ্যাসাগর অনুপম নায়ক, বিদ্যাসাগরের মা শ্রাবন্তী বেরা, ভৃত্য সায়ন দাস, সাহেব রাজদীপ মহাকুর, পথিক ঋষিরাজ গৌড়া, মাতৃ কৌময় সাঁতরা, সায়ন বাটি, পুলকেশ সামার, রাহুল নায়ক। বিশেষ চরিত্রে কৃষ্ণেন্দু মাকান্ত। গল্প লিখন আবহ সঙ্গীত ভাবনা ও পরিচালনা শিক্ষক চক্রবর্তী দাস গুপ্ত মহাশয়। শুরু হচ্ছে আজকের নাটক বিদ্যাসাগরের মাতৃভক্তি। নমস্কার। রানা গ্রামের দাসর করে রাতের পর রাত ক্লান্তিহীন মানুষের সুখ দুঃখের খবরের কথা বলে সে পৌঁছে দেয় বলে তোলে, কিন্তু তার খবর কে রাখে? রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবর বোঝা হাতে, রানার চলেছে রানার রাতের পথে পথে চলে কোনো নিষেধ যাবে না মানা, দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার গান নিয়েছে সে নতুন খবর রানার। প্রণাম পণ্ডিত। কি ভালো আছো? ভালো আছি বাবু, আপনার চিঠি আছে, আপনার দেশ থেকে এসেছে। দাও দাও। এখন আছি বাবু। এসো, ভালো থেকো। বাবু কার চিঠি? মায়ের চিঠি নগেন। মা ভালো আছেন? কি লিখেছেন বাবু? মা ভালো আছেন, ভাইয়ের বিয়ে, তাই মা দেশ বাড়ি রেখেছেন। বেশ, আপনি যান বাবু। যাবো তো, কিন্তু এই সময়ে ছুটি পাওয়া খুব মুশকিল, দেখি কি হয়। যান না বাবু, আপনার দেশে গেলে শরীর ও মন ভালো থাকে, তাই কয়েকদিন দেশ থেকে ঘুরে আসুন। ঠিক, আমার নিজের গ্রাম খুব প্রিয়, শহরে একদম ভালো লাগে না, কিন্তু কি করি বল, উপায় তো আর নেই। বাবু এবার আপনার খাওয়ার বেড়ে দিই, অনেক তো দেরি হলো। যা তাই কর, আমাকেও সাহেবের কাছে গিয়ে ছুটির কথা বলতে হবে, সময় তো ঘনিয়ে এলো। নমস্কার। আসুন আসুন পণ্ডিত, হাউ আর ইউ? আমি ভালো আছি, আর আপনি? আই এম ফাইন। বলুন পণ্ডিত, আমি আপনার জন্য কি করতে পারি? আমার কয়েকদিন ছুটি চাই। ওয়াই পণ্ডিত? আমার ভাইয়ের বিয়ে, তাই মা দেশ বাড়ি রেখেছেন। কিন্তু আমি তো আপনাকে ছুটি দিতে পারবো না। আমার খুব প্রয়োজন, আমাদের দেশে যেতে হবে। সরি পণ্ডিত, আমি আপনাকে ছুটি দিতে পারবো না। ঠিক আছে, আমি চাকরি থেকে ইস্তফা দিতে চাই। হোয়াট? আপনি কি পাগল হলেন নাকি? না না, আমি ঠিকই বলছি, হয় আমায় ছুটি দিন, না হয় আমার ইস্তফা গ্রহণ করুন। ঠিক আছে পণ্ডিত, আমি আপনার মায়ের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি দেখে আমি মুগ্ধ হলাম। আমি আপনাকে আটকাবো কিভাবে? আপনি যান পণ্ডিত, যান, আমি আপনাকে ছুটি দিলাম। ধন্যবাদ সাহেব।
তোমার চরণে জানি পাবো ঠাই ভয় নাই মাগো তোমার চরণে পাবো যদি কথা বুঝে হাসি মুখে সেবে আর কত বলো পণ্ডিত দেশ বাড়ি যাচ্ছি ভাগে এই দুর্যোগে নদী অশান্ত আর নৌকো পাবেন মনে যাবে না তাই নাকি কিন্তু আমায় যে যেতে হবে ভাইয়ের বিয়ে তাই মা বাড়ি রেখেছেন আপনি নদী পার হতে পারবেন না নদী অশান্ত আর মনে বৃষ্টি নামবে যাই তাড়াতাড়ি আর দেরি করবো না সাবধান দিন অবস্থা ভালো নয় আমি আসি পণ্ডিত এসো খাবে ভালো থেকো ওরে মাঝি আমাকে একটু নদী পার করে দাও এই দুর্যোগে নৌকা নিয়ে যাবো না ডুবে যাবে বাবু চলো না আমাকে একটু নদী পার করে দাও না আপনি নদীর রূপ দেখেছেন কি ভয়ঙ্কর আমরা কেউ যাবো না তাই নাকি আমাকে একাই যেতে হবে হা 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 যাও বলি যাও যাও বেশ তবে হাই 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 পণ্ডিত পণ্ডিত আপনি ফিরে আসুন পণ্ডিত আপনি ফিরে আসুন এই চল চল পণ্ডিতের পাশে যান পালাই ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে বলো কোথায় তোমার দেশ তোমার নেই কি চলার শেষ ও নদীরে মা মা ও মা কোথায় গেলে তুমি বাবা তুই এলি এই দুর্যোগে কিভাবে এলি বাবা আমি তো ভাবলাম তুই আজ আসবি না আমি নদী সাঁতরে এসেছি মা তুমি ডেকেছো তোমার ডাকে সাড়া না দিয়ে আমি থাকতে পারি আমি সৌভাগ্যবতী আমি তোর মতন সন্তান পেয়েছি কি যে বলো মা আমি তোমার সন্তান এ আমার পরম সৌভাগ্য আচ্ছা মা বলো আমি যে তোমায় লেপগুলো পাঠিয়েছিলাম সেগুলো গায়ে দাও তো মানে না সেগুলো আমি গ্রামের গরিবদের দিয়ে দিয়েছি তারা ঠান্ডায় কষ্ট পাবে আমি মা হয়ে সেগুলো কি করে গায়ে দেব ঠিক করেছো একদম ঠিক করেছো আমি কলকাতায় গেলে তোমার জন্য আরো কয়েকটা লেপ পাঠাবো তবে তোমার জন্য একটা রেখে বাকিগুলো গরিবদের দিয়ে দিও আচ্ছা বাবা তাই হবে এবার বলো ভাইয়ের বিয়েতে তুমি কি করতে চাও তোর ভাই চায় বাজনা করতে আর আমি চাই গ্রামের গরিবদের একটু পেট ভরে খাওয়াতে বাহ এ তো খুব ভালো কথা চলো এবার আমরা বিয়ের প্রস্তুতি শুরু করি অনেক দেরি হলো চল চল অনেক দেরি হলো একদম ঠিক চল চলো চলো
তোমার কাছে সবাই দিলাম জীবন গড়ার ভিক্ষা। তোমার কাছে সবাই দিলাম জীবন গড়ার ভিক্ষা। ভিক্ষার সাগর তুমি কান্নার ঈশ্বর। ভিক্ষার সাগর তুমি কান্নার ঈশ্বর। ভিক্ষা সাগর ভিক্ষার সাগর ভিক্ষা সাগর ভিক্ষা সাগর ভিক্ষার সাগর। আমার সংসারের পথে তুমি শিক্ষা সমাজ সংস্কারের পথে তুমি শিক্ষা নতুন ভারত তুমি শতকালী নতুন ভারত তুমি শতকালী বিদ্যাসাগর বিদ্যাসাগর বিদ্যার সাগর। অবিদ্যা বিদ্যা অশিক্ষা বিশিক্ষা তোমার কাছে সবাই দিলাম জীবন গড়ার ভিক্ষা। তোমার কাছে সবাই দিলাম জীবন গড়ার ভিক্ষা। দিলে নারীর শিক্ষা বিধবা বিবাহ জুড়িয়ে দিলে তুমি বেদনায় লাভ। তুমি দিলে নারীর শিক্ষা বিধবা বিবাহ জুড়িয়ে দিলে তুমি বেদনায় লাভ। এ যুগের ঈশ্বর তুমি এ যুগের ঈশ্বর তুমি জেনেছে বিদ্যাসাগর বিদ্যাসাগর বিদ্যার সাগর। অবিদ্যা বিদ্যা বলে অশিক্ষা বিশিক্ষা তোমার কাছে সবাই দিলাম জীবন গড়ার ভিক্ষা। বিদ্যার সাগর তুমি কান্নার ঈশ্বর। বিদ্যাসাগর বিদ্যাসাগর বিদ্যার সাগর। বিদ্যাসাগর বিদ্যাসাগর বিদ্যার সাগর।